আজ অনেকদিন পর গাছে ধরা মাংস খেলাম। কি অবাক হলেন? আসলে আমি এঁচড়ের কথা বলছি, মানে ছোট কাঁঠাল। এই বছরে দ্বিতীয়বার এঁচড় খেলাম। এঁচড় রান্নাটা যেহেতু আমাদের সবার কাছে পছন্দ, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বিশেষ করে আমার আব্বু এঁচড় খেতে ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম নিজের হাতে রান্না করে আব্বুকে একটু এঁচড় খাওয়ানো যাক। মাংস রান্না করতে আমরা যে সমস্ত মশলা ইউজ করি, এঁচড় রান্নাতেও ঠিক সেই সমস্ত মশলা দিতে হয়। অবশ্য এঁচড়ের অনেক অনেক রেসিপি রয়েছে, ইনশাল্লাহ সেগুলো আস্তে আস্তে ট্রাই করব আর আপনাদের সাথে শেয়ার করব। এবার বলুন তো, আমার এঁচড় রান্নাটা ঠিক মাংসের মতো দেখাচ্ছে না?